খুব সাধারণভাবে মানে কারো যদি সবুজ কফ ওঠে একটা কিরকম না বাড়ির সকলে ভয় পেয়ে যায় যে কফ মানে তো একটা ভয়, আর কফ মানে সবুজ কফ মানে বোধহয় বিরাট একটা কিছু হয়ে গেছে, একটা ব্যাকটেরিয়া বা ব্রঙ্কাইটিস টাইপ একটা কিছু। তো এই সবুজ কফটা কি সত্যি কিছু ইন্ডিকেট করে? হ্যাঁ, নর্মালি আমাদের কফের যেটা রং থাকে ওটা হচ্ছে কালারলেস থাকে বা একটু হালকা সাদাটে, বা খুব বেশি হলে হালকা হলদেটে হতে পারে। সবুজ কফ মানে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন মোস্টলি ডিনোট করে। ও আচ্ছা। তো যদি সবুজ কফ হয়ে থাকে বা বুকের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়ে থাকে, মনে হচ্ছে কফটা উঠতে চাইছে না, বা তার আগে আপনি যদি একটা জ্বরে ভুগে গিয়ে থাকেন, তো তাহলে অবশ্যই আপনার ডাক্তারবাবুকে একবার একটু দেখিয়ে নেবেন।